ভিউয়ার্স, যখন রাস্তায় গাড়ি চলে তখন নিজের ভুলের কারণে কিংবা অন্যের ভুলের কারণে যে কোনোভাবে দুর্ঘটনা ঘটতে পারে। এটা স্বাভাবিক ব্যাপার। সেই দুর্ঘটনা হতে পারে ছোট, আবার হতে পারে বড়। আমি ব্যক্তিগতভাবে বিশেষ করে মোটর সাইকেল নিয়ে গবেষণা করে দেখেছি, বাংলাদেশে অধিকাংশ মোটর সাইকেল দুর্ঘটনা ঘটে থাকে নতুন যারা মোটর সাইকেল চালায় তারাই অধিকাংশ সময় দুর্ঘটনার কবলিত হয়। বিশেষ করে যারা নতুন মোটর সাইকেল চালায় প্রথম বছরটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। প্রথম 1 বছরের মধ্যে যদি বাইক চালানোতে নিজেকে সংযত রাখা যায় বা নিজেকে কন্ট্রোল করে গাড়ি চালানো যায়, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা 50% কমে যাওয়ার সম্ভাবনা থাকে। রাস্তায় চলতে গেলে দুর্ঘটনা ঘটবে, এটা স্বাভাবিক, কিন্তু কম এবং বেশি এই বিষয়টা অবশ্যই আলোচনার বিষয়। সেক্ষেত্রে যারা নতুন বাইক চালায় তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব তারা যেন 30 থেকে সর্বোচ্চ 40-এর উপরে যেন গতি না তোলে। যদি 30-এর মধ্যে রাখা যায় সবচেয়ে ভালো হয়, আর সর্বোচ্চ 40-এর মধ্যে যদি হয় তাও অনেকটা দেখে শুনে কেয়ারফুলি চালাতে হবে, তবেই দুর্ঘটনা অনেকাংশে এড়ানো সম্ভব হবে। আমি নিজেও বাইক চালাই, আমি নিজেও দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম, কিন্তু আমার বাস্তব যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি এবং আরও তথ্য উপাত্ত বিশ্লেষণ করে যে সিদ্ধান্ত নিয়েছি সেটা হলো আমি নিজেও 30 থেকে 40-এর উপরে গাড়ি চালাবো না এবং অন্যকেও তার থেকে বেশি গতিতে গাড়ি চালানোর পরামর্শ দেব না। ধন্যবাদ সবাইকে। সচেতন থাকবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন। ধন্যবাদ।